হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল পূজা বিশা। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা কোথা থেকে তোমাদের ওয়েলকাম করছি, দেখো রবীন্দ্র সরোবর লেকের সামনে দাঁড়িয়ে আছি আমরা। তো আগে তো একদিন তোমাদের পুরো পার্কটা ঘুরিয়ে দেখালাম, সৃষ্টি কত আনন্দ করলো। তো আজকে ভাবছি লেকটাকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো। আর যারা নতুন দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই, তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে আমাদের ভিডিও সব নোটিফিকেশানগুলো তোমরা সবার প্রথম পেয়ে যাবে। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক দিয়ে দেখা শুরু করোনি, তারা লাইক দিয়ে দেখা শুরু করো। আশা করছি দারুণ লাগবে। আর পরে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তারপরে কমেন্টসে বলো কেমন লাগলো। তো চলো এবার ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাবো, আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বিকালবেলা লেকের অপরূপ সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরছি ফ্রেন্ডস। দেখো শান্ত স্নিগ্ধ জল, কি সুন্দর লাগছে। আর জলে প্রচুর পদ্ম হয়েছে, এই দেখো পদ্ম পাতা ভর্তি। ওই দেখো দেখতে পাচ্ছ হয়তো একটা পিঙ্ক কালারের পদ্ম, ওইদিকে আরও রয়েছে, এগিয়ে যাব দেখাবো। এবং জলে মাছও আছে। এই দেখো আর একটা পদ্ম কুড়ি হয়ে রয়েছে, এখনো ফোটেনি। আর ওইদিকেও পদ্ম রয়েছে। আর এই যে গাছ দেখো কি সুন্দর ফুল ভরা। তো চলো এগিয়ে যাই। আর দেখো জলের মধ্যে গাছের ডালটা পুরো নুয়ে পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর সৃষ্টি একটু আগে আগে হেঁটে যাচ্ছে, হ্যাঁ গাছের পাতা মাথায় লেগে যাবে। এই দেখো একটা ফোটা পদ্ম দেখালাম। আর এই দেখো গাছটা পুরো জলে, আবার ছাওয়াও পড়েছে গাছে দেখো। তো দেখো কত পাখি বসে আছে, আর একটু জুম করলে বুঝতে পারবে। এই দেখো, আর এই দেখো কত হাঁস। খুশি বাবা, সৃষ্টি দেখেই খুশি। জলের মধ্যে দেখি করছে বাবা, খুঁজছে খাবার খুঁজছে না, স্নান করছে। বুঝলি বাবারে, সৃষ্টির জন্য খুব খুশি। ওই দেখো, আর সূর্যকে দেখো, সান আমাদের আলো দিচ্ছে। পার্কের ওই যে মাছ ওইদিকে আছে। চলো চলো চলো, এই যে একটা মাছ দেখা যাচ্ছে, ওই যে যাচ্ছে, একটু জুম করে দেখাই তোমাদের। ওই দেখো। তো জলের ধার থেকে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটু মাঠের কাছে। সৃষ্টি এখানে নাকি একটু খেলবে। এই দেখো মাঠটা। তো মাঠের পাশেই একটা বট গাছ রয়েছে, দেখো কত পুরনো আর কত ঝুড়ি ভর্তি। এই দেখো বট গাছটা দেখাতে দেখাতে ভাবলাম আমাদের ভিডিও একটু করি। তো দেখো এই যেখানে লেখাও আছে, হ্যাঁ রবীন্দ্র সরোবরের, কি সুন্দর, খুব ভালো লাগছে পরিবেশ। তো মাঠে তো ঘোরা হয়ে গেল, আর আবার এই লেকের পাড় ধরে হেঁটে হেঁটে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও। তো দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, এই আর একটা গাছ, পাখুর গাছ, লেখা আছে পাখুর হোয়াইট ফিগ। যারা গাছ খুব ভালোবাসে তাদের দারুণ লাগবে। তো ভর্তি গাছ আর খুব সুন্দর পরিবেশ। তো এবারে আমরা উপরে উঠবো, উপরে উঠে আবার লেকের পাড় ধরে যাব। তো চলো। তো ফ্রেন্ডস, অনেক দিন ধরে ঘরে থাকার পর একটু বেরোলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তা আবার এরকম একটা সুন্দর শান্ত স্নিগ্ধ জায়গায়, কি সুন্দর লাগছে। হ্যাঁ গাছের নাম লেখা, নিম গাছ। চলো চলো চলো। তো আমরা আবার সেই জলের লেকের পাশে এগিয়ে যাচ্ছি। সৃষ্টি তো বেশ সুন্দরই যাচ্ছে। তো এই দেখো রাধাচূড়া গাছ, অনেক বড় গাছটা। ও কি করছে? তুই কি করছিস? এক্সারসাইজ, জগিং। আসাটা খুবই ইজি,
কারণ মেট্রো করে আসা যায় রবীন্দ্র সরোবর নেমে স্টেশনে, তো তার পাশেই। তো হাঁটতে হাঁটতে একটু এগিয়ে আসলাম, এখানে একটা গাছ রুদ্র পলাশ, দেখো গাছটা। তো এইদিকে একটা গাছ দেখো অমল তাস গোল্ডেন রেইন ট্রি, বা কি সুন্দর নামটা দেখো। আগে কোনোদিন আমি এই গাছটা নামটা জানতাম না, দেখতাম রাস্তায় অনেক জায়গায়। এটা দেখো পুত্রঞ্জীব, এই একটা গাছ, কত বড় গাছটা, পাতাগুলো একদম ছোট ছোট। তো ফ্রেন্ডস, একটা দারুণ গাছের নাম তোমাদের দেখাবো এবং গাছটাকেও দেখাবো, তো দেখতে থাকো কিন্তু। এই দেখো কি নাম লেখা বলো তো, জিলাপি। জিলাপি লেখা দেখো গাছটা, এই যে গাছটা পুরো দেখাই তোমাদের, একদম ছোট ছোট পাতা, খুবই ছোট ছোট পাতা, গাছটা অনেকটাই বড়, বেশ বড় গাছটা, নামটা কিন্তু দারুণ, জিলাপি। তো রাধাচূড়া আগে একটা দেখালাম, এই আর একটা, আর এইখানেই আছে কৃষ্ণচূড়া, এই ভিতরেই আমি দেখলাম এক্ষুনি, দাঁড়াও তোমাদের দেখাই। রাধাচূড়া দেখাবো, কৃষ্ণচূড়া না দেখালে হয়, ওই দেখো। তো এই দেখো আর একটা গাছ, এটা হচ্ছে করঞ্জু, ভরে আছে পাতা। এখানে হচ্ছে ম্যাপটা, সাইড ম্যাপ অফ রবীন্দ্র সরোবর। হ্যাঁ, ও মেহগনি গাছের ওখানে কি দাঁড়িয়ে দেখাচ্ছে, ও আগে গিয়ে দেখাচ্ছে যে মা একটা গাছ আছে দেখাও, এ মেহগনি গাছ, এটা প্রায় হয়ে থাকে। এর পাশে পাশে নামগুলো লেখা আর কি সুন্দর নিচে বোর্ডে বড় বড় করে, তার জন্য কি বাচ্চারা যে যাচ্ছে তারাও পড়তে পড়তে যাচ্ছে, পাকুর গাছ, এই গাছ। তো এটা কিন্তু খুব ভালো, ওরাও জানছে যে কোন গাছগুলোর কি নাম। তো লেকের পাড় থেকে হাঁটতে হাঁটতে গাছ দেখাতে দেখাতে ফাইনালি পৌঁছে গেলাম সৃষ্টির পার্কে। ও পার্কে ঢুকবে, তো তার আগেও কিছু কিছু জিনিস আছে দেখিয়ে দিই একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের। চলো একটু ওই দিকটা যাই। আসো আসো আসো, বসার সিটগুলোর দিকে যাচ্ছে বাবা, এবার মনে হয় বসতে চাইছে, অনেকক্ষণ হেঁটে হেঁটেছে না, কিন্তু বস। এই বলছি না, অনেকক্ষণ ধরে বসার চেষ্টা করছে, এই যে বসেছেন, একটু বসে নেবে তারপরে যাবে। তারপর আবার হাঁটা দিচ্ছে। এবার লেক থেকে বেরিয়ে আমরা যাব পার্কের দিকে। ফ্রেন্ডস দেখো, এই নামটা অনেকবার শুনেছো, দেখেছো কিনা এই গাছটা, বাক্স বাদাম। তো দেখো গাছটা, হ্যাঁ চলে এসো চলে এসো। তো এই দিকটা অনেক হাঁটার জায়গা আছে, আর দেখো এখান থেকে গেলে বসার সিটও রয়েছে, বেশ সুন্দর গাছ রয়েছে। তো চলো, সৃষ্টি এবার পাগল হয়ে যাচ্ছে, পার্কে ঢুকবে। ও বলছে আজকেও একটু আমার ভিডিও করে দাও পার্কের মাম্মাম। পার্কে ঢোকার আগেই সে চলে আসলেন এই যে এক্সারসাইজ করতে। ও এক্সারসাইজ করে রেস্ট নিয়ে তারপরে নাকি পার্কে যাবে। একটা তো কিছুক্ষণ কর, একটা করতে করতে আর একটা, কোনটা ছেড়ে কোনটা করবে দেখি, মুখে স্মাইলটা দেখি। হ্যাঁ হ্যাঁ, ঘোরা ঘোরা, ভালো করে ঘোরা। এই যে ব্যাগ দিয়ে দিল, ব্যাগ এই ব্যাগ সব রয়েছে, আর নিজে এই যে করে যাচ্ছে, একটা ছেড়ে একটা সঙ্গে সঙ্গে দৌড়ায়, বলেছি বলে ওর একটা অনেকক্ষণ ধরে করছে। কোন উপর থেকে যাচ্ছে নিচে, আবার দৌড়েছে। ফাঁকা আজকে, পুরো পার্ক ফাঁকা, দেখো ফ্রেন্ডস, ওই যে দৌড়ে বেড়াচ্ছে। সত্যি পার্কটা আসলে বাচ্চারা খুব খুশি হয়, আমাদেরও ভালো লাগে, ওদের খুশি দেখতে আমাদেরও ভালো লাগে। তো যারা যারা এখনও পর্যন্ত রবীন্দ্র সরোবর লেকের এই পার্কটা আসুনি, তো মেট্রো থেকে নেমে খুবই কাছে, একদিন নিয়ে এসো বাচ্চাদের, বাচ্চারাও খুব খুশি হবে।
তো চলো আরও একটু দেখাতে হবে, ওকে বলেছে তুমি একটু ভিডিও আমার করে দেবে। ওই যে নামছে, নামো নামো, এতেই খুশি ও। আবার নামছে। আজকে অনেক ভিড় কম, ফাঁকাই আছে, বেশ সব কিছু চড়তে পারবে। আজকে অনেক ভিড় কম, চলো চলো, আজকে সব কিছু চড়তে পারবি, অনেক ভিড় কম। নেমে আসো নেমে আসো, ওঠো ওঠো ওঠো। ইয়ে, একি দৌড়ে কোথায়, একে জিরাফের পা চড়িয়ে দে। এটা ভালো করেছিস মাম্মাম, পা চড়িয়ে ধরেছে। ফ্রেন্ডস দেখো বাড়ি চলে আসলাম, সৃষ্টি পার্কে অনেক আনন্দ করেছে। তো আর ভিডিও বড় করিনি, করলে আরেকটু বড় হয়ে যেত ভিডিওটা। আর এর আগেও পার্কের ভিডিও করেছি, তো কেউ দেখতে চাইলে পুরো পার্কের ভিডিওটা এর আগে দেখতে পারো, করা আছে। আর মেট্রো করে বাড়ি চলে আসলাম, তো ভাবলাম বাড়িতে এসে ভিডিওটা এন্ড করি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, এবং এখনও যারা পাশে থাকুনি সাবস্ক্রাইব করে, তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের আরও এগিয়ে চলতে সাহায্য করো। আর আশা করছি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরুই করেছো, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আর তোমাদের তো লেকটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, কি সুন্দর সৌন্দর্য, মানে গিয়ে এত ভালো লাগছিল। আর আমার তো লেকটা ঘুরে খুবই ভালো লাগলো আজকে, আর সৃষ্টি পার্কে মজা করে খুব ভালো লাগলো। তো তোমাদের যদি এই ভিডিওটা খুব ভালো লাগে তাহলে কমেন্টস করো কেমন লাগলো। তো চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো, বাই বাই।